মা, ও মা, মা কি হয়েছেটা কি? আজকে কি রান্না করছো? আলু পোস্ত। আলু পোস্ত? না না না, আজকে একটু মাংস ভাত করো। মাংস ভাত? সেটা আবার কি? মাংস ভাত জানো না? আর ওটাকে মাংস ভাত বলে না, মাংস ভাত বলে। ঠিক আছে, কি বলে? মাংস ভাত। আমি বলে না, সহ্য করে নিচ্ছি। তো শ্বশুর বাড়ি হলে এতক্ষণ তোকে বাইরে বার করে দিত। তো শাশুড়ি কথা বলতে পারে না, ম্যা ম্যা গ্যাঁ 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 করে। আধামড়ি মেয়ে হয়ে গেলে এত বড়, এখন ঠিক মতো কথা বলতে পারে না। যত সব। যাই, এটা রেখে দিয়াই। ভালো লাগে না।